হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চুমকি রিমস। আমি চুমকি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজ আমি আপনাদের সামনে একটি রেসিপি শেয়ার করব, হাক্কা নুডলস। রেসিপিটা করার জন্য প্রথমে আমি চাউমিনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। গরম জলে সামান্য পরিমাণে নুন আর তেল দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে তুলে নিয়ে তারপর আমি একটু সাদা তেল মাখিয়ে নিলাম যাতে চাউমিনটা ঝরঝরে হয়। কড়াইটা গরম হতে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সাদা তেল দিয়ে নিলাম সামান্য পরিমাণে, দিয়ে এরপর আমি এর মধ্যে ডিমগুলোকে ভেজে নেব। প্রথমে 3টে ডিমকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ভুজিয়া বানিয়ে নিলাম। এরপর এগুলোকে আমি একটা প্লেটে তুলে রাখব। তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি রসুন কুচি আর আদা কুচিগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। রসুন কুচি আদা কুচিগুলো দিয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে নিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। খুব একটা লালচেভাবে ভাজবো না, হালকা করেই ভাজবো। এটা সবজি কেটে নিয়েছি, গাজর, বিনস আর ক্যাপসিকাম। গাজরগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেটার উপর আমি এবার গাজরগুলোকে দিয়ে দিলাম। গাজরগুলোকে দিয়ে হালকা হালকা করে ভাজা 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 করতে দেবো। একটু ভাজা হয়ে এসেছে। এরপর আমি বিনসগুলো দিয়ে নিলাম। বিনসগুলো দিয়ে তারপর আমি ক্যাপসিকামগুলোও দিয়ে নেব। দিয়ে হালকা করে অল্প করে নুন দেব, দিয়ে একসাথে সব মিশিয়ে নেব। মিশিয়ে ভাজা হয়ে গেছে আর সবজিগুলো সিদ্ধও হয়ে গেছে। এরপর আমি সসগুলো দিয়ে নেব। সয়া সস দেবো 1.5 টেবিল চামচ, চিলি সস দেবো 1.5 টেবিল চামচ, আর টমেটো সস দেবো 1.5 টেবিল চামচ। এবার দিয়ে সমস্ত সসগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি ভিনিগারও দেবো 1.5 টেবিল চামচ। দিয়ে এখানে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নেব।
সবজির মধ্যে সসগুলো খুব ভালোভাবে মিশিয়ে গেছে। এরপর আমি আগের থেকে সিদ্ধ করে রাখা চাউমিনটাকে দিয়ে নিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। যেহেতু আগের থেকে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সামান্য পরিমাণে আমি নুন দিয়ে নেবো। সসগুলোর মধ্যেও নুন আছে। ভুজিয়া করে রেখেছিলাম, ওই ডিম ভুজিয়াগুলো দিয়ে নেবো, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করবো। হাক্কা নুডলসটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। চ্যানেলের ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে ফলো করার জন্য থ্যাংক ইউ।